ছোট ঘরটায় টেবিলের উপর এলোমেলো হয়ে পড়ে আছে অঢেল বই, ঢাকনা না বন্ধ করা পেন আর শেষ না করা কিছু লেখা। যদি তুমি আসো, আল্লাহ, কিছু এলোমেলো শার্ট, তোমার কাঁধে ঝোলাবার ছোট্ট চামড়ার ব্যাগটা, জানলায় রাখা কাঁচ না মোছা ওই পুরনো চশমাটা, আয়নার সামনে তোমার চিরুনিটা। যদি তুমি আসো, নাট্যমঞ্চের থার্ড উইং, থার্ড বেল, কাঠের তক্তাগুলো চুপ করে আছে, খাঁ খাঁ করা দর্শক শূন্য আসনগুলো স্টেজের দিকে তাকিয়ে নিজেদের মধ্যে ফিসফাস করে বলা বলি করছে, সাইলেন্স সাইলেন্স, কারণ যদি তুমি আসো। শুটিং ফ্লোরের ক্যামেরা, না জ্বলা আলো, মেকআপ রঙের মেকআপ বাক্সের রং তুলি বার বার দৌড়ে গিয়ে উঁকি দিচ্ছে স্টুডিও পাড়ার গেটের দিকে, কারণ একবার যদি তুমি আসো। তুমি আসবে না জেনেও এ প্রতীক্ষা অনেকেরই, এই যে ভালোবাসার প্রতীক্ষা। স্টারডামের আলোয় চোখ না ধাঁধিয়ে অভিনেতার অহংকারেই ছুটি নিলেন আমাদের অপরাজিত শিল্পী। অনেক এলোমেলো স্মৃতি আর অভিনয়ের পাশাপাশি রেখে দিয়ে গেলেন তাঁর লেখা অজস্র কবিতা। তার অন্তিম যাত্রার জনশ্রুতে হাঁটতে হাঁটতে বারবার তাঁর লেখা একটা কবিতা মনে পড়ছিল। কবিতা সমগ্র থেকে সেই কবিতাটা একটু পড়ার চেষ্টা করছি। কবিতার নাম সবাধার ঘিরে উৎসব। মনে হয় কবিদের ডেকে বলি, এসো এই অন্ধকার সবাধার ঘিরে কবি সম্মেলন করো, নক্ষত্র শব্দ হোক, মাঝে রাতে জ্যোৎস্না হয়ে ভিজুক বিছানা, সবাধার অশ্রুহীন কতদিন থাকে। মনে হয় শিল্পীদের নিমন্ত্রণ পাঠাই, এই সবাধার ঘিরে ইজেল টাঙাও, ড্রয়িং খাতা নিয়ে বসো, মুখচ্ছবি চেয়ে থাক অনিমেষ, ক্যানভাসে নিত্য ঝর্ণা ঝরতেই থাক, সবাধার উদাসীন কতদিন থাকে। যে যেখানে আছো, খ্যাত অপাংতেও এসো, নিরালোক সবাধার ঘিরে নাচ গান করো, লোকালে যে ভিক্ষা চাও অন্ধ কিন্নর, তুমি এসো, হিম সবাধারে মৃত্যু শুয়ে থাক, তাকে ঘিরে আশঙ্কিত উৎসব আজ। মৃত্যুর নিশ্চিত আহ্বানে যে মানুষ অবলীলায় জীবনের নাট্যমঞ্চের ঝলমলে পোশাকটা ছেড়ে হাত নেড়ে হাসি মুখে উঠে পড়েন পরলোকের স্টেশনে, হয়তো তিনি হয়ে যান অপরাজিত। আমাদের সেই প্রিয় অপরাজিত মাস্টারমশাইকে নিয়ে আমার লেখা কয়েকটা লাইন। যাব বললেই যাওয়া যায় নাকি, যাব বললেই যাওয়া যায় নাকি, কত কাজ আরো বাকি, তোমার কাছেই আমাদের শেখা, কাজে দিতে নেই ফাঁকি, বলো জীবনের ভার হালকা করেছ বুড়ো পৃথিবীকে ক্ষমা, বলো জীবনের ভার হালকা করেছ বুড়ো পৃথিবীকে ক্ষমা, বাঙালির বুকে তোমার আবেগ অপু নামে থাক জমা, বাঙালির বুকে তোমার আবেগ অপু নামে থাক জমা। ভালো থাকো।